যে সকল আপুরা ওভেন র্যাক নিয়ে অনেক দিন ধরে চিন্তিত অথবা যাদের রান্নাঘর তুলনামূলক কিছুটা ছোট, একসাথে অনেকগুলো জিনিস ধরে না, যেমন ওভেন র্যাক, এক্সট্রা সেলফ, মিড সেলফ, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যালো বন্ধুরা, আমি রবি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশিক্ষণ আমি আর এই টিভি ফ্রেমের মধ্যে থাকবো না। অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে ওভেন র্যাকের একটা রিভিউ করা হবে। তো চলে যাচ্ছে সরাসরি ভিডিওতে। তার আগে আমি কিন্তু এখন এর ভিতর থেকে বের হয়ে আসবো। এর ভিতর দিয়ে না, আমি সাইড দিয়ে বের হয়ে আসি। এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত সেই ওভেন র্যাকটি। তুমি একটা কাজ করো, পেছনের লাইটটা অফ করে দাও। প্রিয় দর্শক, স্ক্রিনে উপরের লাইটটা, হ্যাঁ গুড। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যে ওভেন র্যাকটি দেখতে পাচ্ছেন, এই ওভেন র্যাকটি আসলে মূলত ওভেন র্যাকই, এটা ওভেন সেলফ বা ওভেন আলমারি যে নামে বলেন না কেন, যাদের জায়গা একটু ছোট, একসাথে মিড সেপ কাম ওভেন র্যাক কাম এক্সট্রা সেল বা ড্রয়ার ব্যবহার করতে চান, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। বিস্তারিত বলবো পুরো ভিডিওতে, তাই আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আপনারা বর্তমানে স্ক্রিনে যেই ওভেন র্যাকটি দেখতে পাচ্ছেন, এটা মূলত 16 mm থিকনেসের সুপার বোর্ডের 1 নাট কালারের একটি বোর্ড, মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এখানে টোটালি 3 পিস মেলামাইন বোর্ড ইউজ করা হয়েছে, কিছুটা বেঁচে গেছে। এটার টোটাল হাইটটা হচ্ছে 6.5 ফিট, যার মধ্যে উপরে আছে 2টা পাল্লা। উপরের এই পাল্লাটি, এখানে যে নবটি লাগানো আছে নিচে, এটা চাইলে উপরে লাগানো যাইতো, কিন্তু উপরে লাগাইলে সৌন্দর্য যেরকম বেড়ে যাইতো, একটু ভালো হইতো, ঠিক তেমনি এটা কিন্তু অনেকে হাতে পাবেন না, হাতা পাবে না, এক কথায় যে দেখা যাচ্ছে যে উঁচু হয়ে যাচ্ছে বেশি। আমার হয়তো হাত অনায়াসে চলে যাচ্ছে, কিন্তু সবার যাবে না। তো মাপ রেখে এটা নিচে লাগানো হয়েছে, তবে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, এটাও সুন্দর হয়েছে। অনেক দামি নব ইউজ করেছি আমি এখানে, এসএস অরিজিনালের নব যেটা ইউজ করা হয়েছে। এবং মাঝখানে যে জায়গাটা আছে, এই জায়গাটা একটু জিহাদ তুমি মাপো, একটা ফিতা নিয়ে আসো, ইঞ্চি ফিতা নিয়ে আসো, মাপো। দর্শক, আমি আজ খুব গুরুত্ব সহকারে প্রত্যেকটা বিষয় এক একটা করে খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব, তাই আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আর বিস্তারিত বলি, যতক্ষণ ও না আসছে, ও চলে এসছে, ঠিক আছে। তুমি জাস্ট হাইটটা মাপবা, যে এটা এখান থেকে হাইটটা কত, এখান থেকে এই পর্যন্ত হাইটটা কত। এটার হাইটটা হচ্ছে 2 ফিট। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গার যে হাইটটা মাঝখানে, যেখানে মূলত ওভেনটা থাকবে, সেই জায়গার মাপটা হচ্ছে 2 ফিট। আমরা মোটামুটি জায়গা রাখার চেষ্টা করেছি, হয়ে গেছে, যাতে করে আপনাদের কখনো কোনো সমস্যা না হয়। পেছনটা টোটালটাই ফাঁকা রাখা আছে, ঠিক যে জায়গাটাতে আমি বসেছিলাম। আপনারা চাইলে যদি এটা সামনে এমন একটা জায়গায় সেট করতে পারেন, যেটাতে আপনাদের রান্নাঘরের একটা দরজা বা একটা ওয়াল, হোটেলে যেমনটা হয় যে খাবার পরিবেশন করা হয়, সেভাবে এটা ইউজ করতে পারেন। আর যদি ওভেন র্যাক রাখেন, তাহলে সেটাও আপনারা করতে পারবেন। আর যাদের জায়গা একটু বড়, চাইলে এরকম 2টা নিয়ে নিতে পারেন, তাহলে এক্সট্রা করে ইন্টেরিয়র করার আর কোনো দরকার হবে না। এখন এটার যে ডিপটা আছে, এই ডিপটা আছে 20 ইঞ্চি। ডিপটা 20 না, তাহলে 20 ইঞ্চি, একটু মাপাতো। 24 ইঞ্চি, সরি, এটা হচ্ছে ডিপটা 24 ইঞ্চি, উপরেও 24, মানে এই যে মাঝখানের যে হাইটটা, এটাও 24, এবং এটার যে ডিপটা আছে, চওড়া যেটাকে বলা হয়, এটাকে আমরা ডিপ বলি, এটাও হচ্ছে 24 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট। এবং এটা টোটাল যে হাইটটা, এটা 6.5 ফিট, আগেই বলেছি। উপরে যে সেলফটা আছে, এই সেলফের পেছনেও কিন্তু 16 mm বোর্ড লাগানো হয়েছে, তবে এটা 9 mm লাগালে আর একটু ভালো হতো, একটু হালকা হতো, মানে ওয়েটটা একটু কমতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে 9 mm দিলে বাইরেতে লাগানো হবে, এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আমি এটাকে 16 mm দিয়েছি, এবং এটা অনেক মজবুতও কিন্তু হয়েছে। তবে 9 mm দিলে একটু ওয়েটটা কমে যেত। এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, মোস্ট অফ দ্য ইম্পর্টেন্ট, এটাতে কিন্তু পিউসিলার করে 12 ঘন্টা রাখার পর গ্লেজ করা হয়েছে। আর এই মেহগনি বা অফ নাইট কালার, যেটা 1 নাইট কালার যেটাকে বলা হয়, এই কালারটাতে কিন্তু সিএনসি ডিজাইন করে যখন বার্নিশ করা হয়, তখন এটা অন্যরকম এমডিএফ বোর্ড বা লিকারের ফার্নিচারের মতো দেখা যায়। কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু দেখা এরকম গেলেও এটা কিন্তু সেই ফার্নিচার না। অনেকে কিন্তু এইভাবে দেখে ভুল করবেন না, এটা কিন্তু টোটালটাই মেলামাইন বোর্ড।
এই যে উপরে এটা গ্লেজ দিচ্ছে, এটাও কিন্তু মেলামাইন বডি। তবে এটা যখন এই ধরনের মেহগনি কালারের বোর্ডে যখন করা হয়, চকলেট কালারের বোর্ডে যখন গ্লেজ করা হয়, তখন এটা এমডিএফের মতো দেখা যায়। তো যাই হোক, এবার এটা আমি খুলবো। পাল্লাটা খুললাম। ওই যে পিছনে সুপারের স্টিকার দেখা যাচ্ছে, এটা সুপার বোর্ডেরই। তো এখানে দুইটা কাট ম্যাগনেট লাগানো আছে। এটার কোনো লক লাগানো নাই। কেন লাগানো নাই সেটা পরে বলছি, কারণ কাস্টমার ডিমান্ড ছিল যে কোনো লক দেওয়া যাবে না, এবং পরবর্তীতে আমি দেখলাম যে লক দিলে সৌন্দর্যটা নষ্ট হচ্ছে। দুইটা করে সোজা কবজা লাগানো আছে এবং পেছন দিয়ে 2.5 mm গ্লাস লাগানো আছে। 2.5 mm এর গ্লাস লাগানো আছে। এটা গ্লাস ক্লিপ দিয়ে আটকানো আছে অনেক স্ট্রং করে, কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবে ফিটিং। এবং মাঝখানে যে সেলফটা আছে, এটা একটা গ্লাসের সেলফ 5 mm, এবং গ্লাস ক্লিপ দিয়ে, এটা না, এটা হচ্ছে বড় গ্লাস ক্লিপ যেগুলো আমরা কর্নারে ইউজ করি অ্যাকচুয়ালি, সেই নবগুলো দিয়ে এটা আটকানো আছে। টোটালি কয়টা নব দিয়ে আটকানো আছে আমি বলে দিচ্ছি। এই পাশে 2টা এবং এই পাশে 2টা এবং মিডিলে 3টা, অর্থাৎ 4 3 7টা নব দিয়ে কিন্তু এটা আটকানো আছে। এবার একটু দূর থেকে আমি দেখাই। লাগাই দাও তো জিহাদ, পেছন থেকে ওই চেয়ারটা সরাই ফেলো। তো এরপর আমি নিচে চলে আসতেছি। নিচে খুব সুন্দর ডিজাইন করা আছে এবং ডিজাইনগুলো কিন্তু পাল্লা দেয় মিলানো আছে। যে পাল্লাতে একটা ডিজাইন, এগুলো কিন্তু পাল্লা আর এগুলো কিন্তু ড্রয়ার। যেমন একটা খুলি, এই যে এগুলো কিন্তু ড্রয়ার, এখনও পরিষ্কার করা হয় নাই, হবে। এগুলো প্রত্যেকটাই ড্রয়ার, এবং ড্রয়ারের তলাতে 9 mm ইউজ করা হয়েছে। কোনো লক নাই। এবং এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্যই পাল্লার যে হ্যান্ডেলগুলো, সেগুলো কিন্তু এই ড্রয়ারের হ্যান্ডেলের মতো করে লাগানো হয়েছে। এটাও কাস্টমার ডিমান্ড ছিল। পরে দেখলাম যে এটা অনেক সুন্দর। এই যে ইজি টু ইউজ, খুব সুন্দরভাবে খোলা যাচ্ছে। তো যিনি এটা নিয়েছেন, ওনার বাচ্চা নাকি হাতা পায়। তো আমি যেটা মনে করলাম যে এভাবেও হয়তো বা হাতা পাবে, কিন্তু এটা অনেক সুন্দর হয়েছে সেম মিলাই দেওয়ার জন্য। এগুলো সবগুলোতে কবজা ইউজ করা হয়েছে, প্রত্যেকটাতে কবজা ইউজ করা হয়েছে, এটাতেও এবং এই পাশের এটাতেও। তবে এটা কিন্তু আরও ইজি হয়েছে খোলার জন্য। পরবর্তীতে আমি আমার অন্যান্য ফার্নিচারগুলোতে এইভাবে হ্যান্ডেল দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন সুপারের 16 mm থিকনেসের ওয়ালনাট কালারের, যেটাকে আমরা মেহগনি কালার বলি, অনেকে চকলেট কালার বলে, একটি সুন্দর ওভেন র্যাক কাম ওভেন সেলফ বলা যায় এটাকে, যেটার হাইট হচ্ছে 6.5 ফিট এবং এটা লম্বা এদিকে হচ্ছে 3 ফিট। যেটা প্রস্থতা বলা হয়নি, প্রস্থটা 3 ফিট, এবং এটার যে মাঝখানে ওভেন রাখার জায়গাটা, এটার যে লম্বার উচ্চতাটা হচ্ছে 2 ফিট। তো এটার সরাসরি মূল্য চলে যাচ্ছে। এটার মূল্য হচ্ছে 13,000 টাকা। এটা সব 16 mm বোর্ড দিয়ে ইউজ করা হয়েছে, এবং এটার যে তৈরি করার যে মজুরিটা, এটা আসলে একটু বেশি। আর এটাতে কিন্তু সিএনসি ডিজাইন করা, টোটাল একটা 2 পাল্লার আলমারির থেকেও উঁচু এটা। তো রেটটা তো আসবেই অবশ্যই, এবং সবগুলোতে উন্নত মানের ফিটিংস ইউজ করা হয়েছে, শুধু লকটা নাই, তাছাড়া কবজা ফিটিংস, 5 mm গ্লাস, 2.5 mm অরিজিনাল নাসিরের গ্লাস এবং উন্নত মানের নব, এবং অবশ্যই ফাইনাল গ্লেসটা খুব সুন্দর করে করা আছে। তো 13,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ওভেন র্যাকটি। যাদের আইডিয়া ছিল না এই ধরনের ওভেন র্যাকের, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা একসাথে আপনারা ওভেন রেখে ইউজ করতে পারবেন, অথবা এটা আপনারা একসাথে এটাতে আপনারা যে কাউন্টার হিসেবে যে ব্যবহার করে, কিচেন কাউন্টার যেটাকে বলে, আপনারা চাইলে এটাতে একটা পার্টিশন দিয়ে নিতে পারবেন, এক্সট্রা করে একটা ডোরের কাজ করবে, এটা দরজার মতো। এই যে সাইডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অপোজিট রাখবেন এবং অপর পিছন সাইডটা সামনের দিকে রাখবেন। খাবার পরিবেশন করা হবে ঠিক পেছন থেকে, এই জিনিসটা থাকবে সামনের দিকে, এবং এখানে আপনারা জিনিস মানে খাবার দিবেন, এদিক দিয়ে খাবারটা নিয়ে যাবে। চাইলে এই ফাঁকা জায়গাগুলোতেও আপনারা নকশা করে দিতে পারেন সুন্দর, চাইলে আমি নকশা করে দিব, তাহলে দুই পাশ থেকেই কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগবে, যেদিক করেই রাখেন না কেন। এবং চতুর সাইডে এই যে সাইডগুলো আছে, এগুলোতে কিন্তু গ্লেস করা হয় নাই, শুধু সামনের অংশটাতে আছে। যদি চান সব সাইডেই গ্লেস করে নিতে পারেন, সেক্ষেত্রে রেট কিছুটা বাড়বে। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে, প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানান যে আমার রিভিউটা আজকে কেমন লাগলো। আমি অনেক চেষ্টা করেছি, আমাদের অনেক ডিস্টার্ব হয় রিভিউ করার সময়, কল আসে, তারপর আপনারা বুঝতেই পারছেন, তারপর দেখা যায় যে আশেপাশে সাউন্ড আসে, এক্সট্রা নয়েজ, প্লিজ মাইন্ড করবেন না। এর ভিতরে আমাদেরকে ভিডিও করে যেতে হয়, কারণ আপনাদের সাথে আমি কমিটেড যে আমি প্রতিদিন একটা করে ভিডিও দিব। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক করে দিবেন আমার ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমি রয়মুর রবি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।